আজকে আমরা চলে এসেছি রাঙ্গামাটির নানিয়ার চর উপজেলায়, যেখানে আমাদের ৭ বীরশ্রেষ্ঠের একজন বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রফের সমাধিস্থল। তো আজকে আমরা সমাধিস্থলে যাব না, আজকে আমরা মোটরসাইকেল নিয়ে চলে এসেছি রাঙ্গামাটির এই নানিয়ারচর উপজেলার সবচেয়ে পর্যটন এলাকা, যেটাকে পর্যটকরা বারবার ঘুরতে আসে, সেটা হচ্ছে যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আই লাভ রাঙামাটি। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে এই যে সুন্দর জায়গাটা, এই সুন্দর জায়গাটা হচ্ছে ব্রিজ, নানিয়ারচর ব্রিজ। এই ব্রিজটা ঘুরতেই মূলত প্রত্যেকে এখানে আসে। অসাধারণ একটা ব্রিজ। আর এখানে দেখতে পাচ্ছেন যে হচ্ছে দীপঙ্কর তালুকদার এমপি এই ব্রিজটার উদ্বোধন করেছেন। আর এই পাশে এই আই লাভ রাঙামাটির পেছনে যে সবুজ ঘাসের অংশটা দেখছেন, সেটা আসলে এরকম না, বর্ষাকালে এটা প্রচণ্ড রকমের পানি থাকে এই জায়গায়। আর এই